আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে একটা গ্রাইন্ডার কিনতে বের হয়েছি। ভালো মানের একটা গ্রাইন্ডার কিনবো। বাসায় অলরেডি আমার আরো ২টা ব্লেন্ডার আছে। কিন্তু ওইগুলো গ্রাইন্ডার না। এখন তো শীতকাল, পিঠা খাওয়ার মৌসুম। সবসময় তো চালের গুঁড়া করতে বাহিরে যাওয়া যায় না। যদি ভালো মানের একটা গ্রাইন্ডার বাসায় থাকে সেক্ষেত্রে ঘরেই কিন্তু চালের গুঁড়া করে পিঠা বানিয়ে খাওয়া যায় যখন তখন। তো আমি এখন চলে আসলাম একটি শোরুমে। অবশ্য আমাদের চুজ করাই আছে আমরা কোনটা নিব। আমার হাজবেন্ড আর আমি অনেক রিসার্চ করে অনলাইনে অনেক রিভিউ দেখে প্যানাসনিকের 1500 ওয়াটের 4 জাগের একটা গ্রাইন্ডার আমরা পছন্দ করেছি, সেটাই নিয়ে আসলাম। বাসাবাড়ির জন্য আমাদের এই প্যানাসনিকের 1500 ওয়াটের গ্রাইন্ডারটা ঠিক বলে মনে হয়েছে। এখন আমি গ্রাইন্ডারটা আনবক্সিং করছি। আনবক্সিং করার পর প্রথমে 2টা বুক পেলাম। একটা হচ্ছে রেসিপি বুক আর একটা হচ্ছে ম্যানুয়াল বুক। এটা সাইডে রেখে দিই। এখানে দেখতে পাচ্ছি একটা স্প্যাচুলা আছে আর জাগের ঢাকনাগুলো আছে এখানে। এটা হচ্ছে জুসার জাগ। এখানে ফল ফিল্টার করে শুধু জুসটাই বের হয়, এটা আমার খুব ভালো লেগেছে। তারপর এটা একটু বড় সাইজের জাগ, এটা দিয়ে কোল্ড কফি হুইপিং কাজগুলো এটা দিয়ে করা হয়। আর এটা আরেকটু ছোট সাইজের জাগ, এটা দিয়ে ভেজা চালের গুঁড়া আর আদা রসুন পেস্ট করা হয়। নকল হতে সাবধান, আসল প্যানাসনিক এরকম হাতে একটু বাজবে লেখাগুলো। আর পারফেক্টভাবে না লাগানো হলে কিন্তু মেশিন চালু হবে না। লাগানোর সিস্টেম হচ্ছে এইরকম, অ্যারো অ্যারো চিহ্নটা একসাথে বসিয়ে একটু এই দিক দিয়ে একটু ঘোরান দিতে হবে, তাহলে লক হয়ে যাবে। এখন টান দিলেও আর খুলবে না। আর ঢাকনাটাও কিন্তু লক সিস্টেম, এইভাবে চাপ দিয়ে তারপর ঢাকনাটা খুলতে হয়। আর লাগানোর সিস্টেম এই যে এইভাবে। এই জাগটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার এই হ্যান্ডেলটা দেওয়ার কারণে। যখন গুঁড়া মশলা গ্রাইন্ড করা হয় তখন কিন্তু উপরে মশলাগুলো লেগে থাকে ঢাকনার সাথে, আর এই হ্যান্ডেলটা দিয়ে ঘুরিয়ে দিলে মশলাগুলো সব নিচে পড়ে যাবে। সবকিছু মিলিয়ে গ্রাইন্ডারটা আমার খুব পছন্দ হয়েছে। এরকম হেভি ডিউটির একটা গ্রাইন্ডার আমার খুব প্রয়োজন ছিল, তো আলহামদুলিল্লাহ এটা আমি আনতে পেরেছি। আর এই জুসার জারটাও খুব পছন্দ হয়েছে। এটার সাথে একটা ফিল্টারও আছে। এই ফিল্টারের ভেতরে ফল দিলে শুধু জুসটাই বের হবে আর ভেতরে যেই ছাবাটা থাকে ফলের সেটা থেকে যাবে। ফল দেওয়ার পর এই যে এটা দিয়ে লক করে দিতে হবে। এই গ্রাইন্ডারটায় সবকিছুই লক সিস্টেম, এজন্য আমার কাছে খুব ভালো লেগেছে। জগের ঢাকনার সাথে একটা ক্যাপের মতো আছে, জুস ঢালার সময় ওইটা উঠিয়ে ঢেলে তারপরে আবার লাগিয়ে রাখা হয়। জুস বানানো শেষে ওইটা উঠিয়ে এটা লাগাতে হয়, এটাও লক সিস্টেম। আমার এই গ্রাইন্ডারটা তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। গ্রাইন্ডার আনলাম, পিঠা না বানালে কি আর হয়?
আজকে তো অনেক শীত পড়েছে, সকালবেলায় চাল ভিজিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে ভাতের চাল। এই চালটাকে আমি ঝরিয়ে রেখেছি এরকম একটা স্ট্যাইনারে। চালটা কিছুক্ষণ ঝরিয়ে রাখার পর আমি এরকম একটা সুতি কাপড়ের উপরে এইভাবে ছড়িয়ে রেখেছি যেন চালে কোনো পানি না থাকে, একদম শুকিয়ে যায়। এই তো শুকিয়ে এই অবস্থায় আছে। এখন আমি গুঁড়া করে নিব। মিডিয়াম সাইজের যেই জাগটা ছিল সেটাতে আমি চালগুলো ঢেলে নিচ্ছি। আমি 2 বারে দিব, এতে করে মেশিনে কোনো চাপ পড়বে না, আর ওভারলোড হলে কিন্তু মেশিন চলবেও না। আর এইভাবে ভালো করে লক করে তারপরে মেশিনটা চালু করতে হবে। তো আমি বিসমিল্লাহ বলে মেশিনটা চালু করে দিলাম। তারপর আমি বন্ধ করে দিব, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার চালু করব। আমি তো ভাপা পিঠা বানাবো, এজন্য বেশি মিহি করলাম না। সেম প্রসেসে আমি সবগুলো চালের গুঁড়া করে নিব। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি খেজুরের গুড় আর নারকেল কুড়িয়ে নিয়েছি। এই তো আমার নতুন গ্রাইন্ডার দিয়ে সব চালের গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিক্স করব। তারপর কুসুম গরম পানি দিয়ে আমি মিক্স করে নিব। সব সাইডে কুসুম গরম পানি দিয়ে দিয়ে এভাবে মিক্স করব, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভাপা পিঠা বানানোর এই স্টেপটাই হচ্ছে খুব সেনসিটিভ। পানি দিয়ে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিক্স করা না হলে তাহলে কিন্তু পিঠা ভালো হয় না, ভেঙে যায়। অনেকের পিঠা ফেটে যায়। এজন্য খুব ভালোভাবে কুসুম গরম পানি দিয়ে সম্পূর্ণ সাইড, চালের গুঁড়ার সম্পূর্ণ সাইড এইভাবে মিক্স করে নিতে হবে পানি দিয়ে। যখন এভাবে মুঠি করা যাবে তখনই বুঝতে হবে যে মিক্স করা হয়ে গেছে। একটু সময় নিয়েই আস্তে আস্তে করে মিক্স করতে হবে। ভাপা পিঠা বানানোর জন্য আমার চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর এরকম একটা চালনির সাহায্যে আমি চেলে নিচ্ছি। চালনির ছিদ্রটা এরকম বড় বড় থাকবে, চেলে নিলে পিঠাগুলো খুব মসৃণ দেখা যায়। এখন আমি বিসমিল্লাহ বলে ভাপা পিঠা বানানো শুরু করে দিলাম। এই গুড়গুলো অনেক ভালো, ভাপা পিঠার ভালো হয় যদি ভালো গুড় দিয়ে বানানো হয়। এখন আমি ভাপা পিঠাটা বসিয়ে দিলাম। এরকম একটা পাতিল নিয়েছি আমি ভাপা পিঠা বানানোর জন্য। পানিটা যখন বলক চলে আসছে তখন আমি পিঠাটা দিয়ে দিলাম। পিঠাটা হতে থাক, আমি এখন আরেকটা পিঠা বানিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। একটা পিঠা বানাতে বানাতে ওইটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিব। ভাপা পিঠা হতে বেশিক্ষণ টাইম লাগে না কিন্তু। এখন আমি আরেকটা পিঠা বসিয়ে দিলাম। এভাবে একের পর এক সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি বানাচ্ছি আর বাচ্চাদেরকে দিচ্ছি। ভাপা পিঠা গরম গরম খেতেই কিন্তু বেশি মজা।
ভাপা পিঠা বানাতে হয় সিদ্ধ চালের গুঁড়া দিয়ে। সিদ্ধ চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠাটা খুব সফট হয়, খেতে ভালো লাগে। আতপ চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করবেন সিদ্ধ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানাতে। আমার পিঠাগুলো খুব ভালো হয়েছে, খুব সফট হয়েছে, আর গুড়টাও বেশ ভালো, আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবার চলে আসব নতুন একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।